দাবানলে বিপর্যস্ত বিশ্বের বিভিন্ন দেশ। দাবানল আর দাবদাহে বিপর্যস্ত বিশ্বের বিভিন্ন দেশ। তাপমাত্রা বেড়ে যাওয়ার ভয়াবহ দাবানলে পড়ছে স্পেন, পর্তুগাল, ফ্রান্স সহ ইউরোপের কয়েকটি দেশ। আগুনের তীব্রতা বাড়ায় এরই মধ্যে পুড়ে ছাই হাজার হাজার হেক্টর বন। দাবানলের কবলে পড়া দেশগুলোতে আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন হাজার হাজার ফায়ার সার্ভিস কর্মী। দিনরাত কাজ করেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আগুন। দাবানল কি কেন সৃষ্টি হয়, দাবানলের সময় কি ধরনের সতর্ক অনুসরণ করতে হয়, এসব নিয়ে এবারের প্রতিবেদন। দাবানল হচ্ছে বনভূমি বা বনাঞ্চলের সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত বা শুষ্ক আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যেকোনো স্থানেই দেখা দিতে পারে দাবানল। তবে পাহাড়ি অঞ্চলে দাবানল কিছুটা বেশি হয়ে থাকে। কেন দাবানল সৃষ্টি হয়? দাবানলের সূত্রপাত সাধারণত শুষ্ক বনভূমি বা ঝোপঝাড়পূর্ণ এলাকা থেকে হয়। প্রাকৃতিকভাবে সাধারণত দুটি উপায়ে দাবানল শুরু হতে পারে। প্রথমত, যদি কোনো শুষ্ক বনভূমির ওপর বজ্রপাত হয়। দ্বিতীয়ত, কোনো আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা অথবা বিভিন্ন পদার্থের জ্বলন্ত টুকরা থেকে। এরপর সেটি পরিবেশ ও পরিস্থিতি অনুসারে ছড়িয়ে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণেও দাবানল সৃষ্টি হয়। গবেষকরা দাবানল সৃষ্টির কারণ নিয়ে গবেষণা করতে গিয়ে কয়েকটি প্রভাবকের কথা বলেছেন। যেমন, দীর্ঘদিন ধরে অধিক তাপমাত্রা, তুলনামূলক কম আর্দ্রতা, বজ্রপাতের আধিক্য, খরা এবং অধিক পরিমাণ পুরনো ও শুষ্ক বনভূমির উপস্থিতি একটি অঞ্চলের দাবানলের ঝুঁকি বাড়িয়ে তোলে। জলবায়ু বিজ্ঞানী রিকার্ডো ডিউস বলেন, সামনে আরও ভয়াবহ সময় অপেক্ষা করছে আমাদের জন্য। জলবায়ু পরিবর্তনের আরও কঠিন রূপ দেখার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। আগের বিপর্যয়গুলোর চেয়ে সামনের বিপর্যয়গুলো আরও কঠিন হবে। মানব সৃষ্ট কারণ। তবে সাম্প্রতিককালে মানবসৃষ্ট কারণেই দাবানল বেশি ঘটে থাকে বলে মনে করছেন পরিবেশবিদরা। ধারণা করা হয় 84% ক্ষেত্রে মানুষের নানা কর্মকাণ্ডের কারণে দাবানল সংঘটিত হয়ে থাকে। যেমন, সিগারেট বা ক্যাম্প ফায়ার, আতশবাজি ও ধ্বংসাবশেষ পোড়ানো, গ্যাস বেলুনের বিস্ফোরণ, গাড়ি দুর্ঘটনা, এমনকি নগরায়নের সময় আগুনের ব্যবহারের কারণেও অনেক সময় দুর্ঘটনাবশত আগুন লাগে। বাতাসের তীব্রতা বেশি হলে তা ছড়িয়ে পড়লে এক পর্যায়ে দাবানলের রূপ নেয়। দাবানলের কারণে কি ধরনের সমস্যা তৈরি হয়? খরা এবং বাতাসের তীব্রতা বেশি হলে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে। কোনো অঞ্চলে দাবানল দেখা দিলে সেখানে তৈরি হয় নানামুখী সমস্যা। বাধাগ্রস্ত হয় পরিবহন, যোগাযোগ, জ্বালানি, গ্যাস ও পানি সরবরাহ ব্যবস্থা। এছাড়া দাবানলের সৃষ্ট ধোঁয়া ও ছাইয়ে বাতাসের দূষণের বেড়ে যায়। অবকাঠামোগত ক্ষয়ক্ষতির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় শস্য, বনাঞ্চল, পশু পাখি ও মানুষ। বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী 1998 থেকে 2017 সাল পর্যন্ত দাবানল ও আগ্নেয়গিরির কারণে বিশ্বব্যাপী অন্তত 62 লাখের মতো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্বাসকষ্টে ভুগে, আগুনে পুড়ে ও আহত হয়ে প্রাণহানি হয়েছে 2000-এর বেশি মানুষের। দাবানলের আগুন নেভানো কঠিন কেন? দাবানলকে বন্যা বা ঘূর্ণিঝড়ের চেয়েও ভয়াবহ দুর্যোগ হিসেবে বিবেচনা করা হয়। কেননা, এসব দুর্যোগের আগে আবহাওয়াবিদরা পূর্বাভাস দিতে পারেন। সচেতন থাকলে দুর্যোগের ক্ষয়ক্ষতিও কমিয়ে আনা সম্ভব হয়। কিন্তু দাবানলের ক্ষেত্রে এসব কিছুই থাকে না। দাবানলকে অল্প কথায় অপ্রতিরোধ্য ও সর্বগ্রাসী শব্দ দিয়ে বর্ণনা করা যেতে পারে। প্রকৃতপক্ষে দাবানল ঠেকানোর তেমন কোনো উপায় নেই। দাবানলের হাত থেকে বাঁচতে হলে উপদ্রুত এলাকার মানুষ ও মূল্যবান সামগ্রীগুলো অন্যত্র ছড়িয়ে নেওয়া ছাড়া আর কোনো পথ থাকে না। তবে বিশেষজ্ঞদের পরামর্শ, যেহেতু দাবানলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মানুষই দায়ী, তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এটি রোধ করা সম্ভব। যে ধরনের সতর্ক অবলম্বন করতে হয়। দাবানলের প্রভাব কমাতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়। যেমন, আগুন যেদিকে অগ্রসর হচ্ছে, সে অঞ্চলের কিছু গাছপালা ও ঝোপঝাড় ইচ্ছাকৃত ও নিয়ন্ত্রিতভাবে পুড়িয়ে ফেলা হয় যেন দাবানল ওই নির্দিষ্ট জায়গার বেশি আর এগিয়ে যেতে না পারে। দাবানল শহরাঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকলে তার গতিপথে অগ্নিনির্বাপক বা অগ্নিপ্রতিরোধক রাসায়নিক পদার্থ নিক্ষেপ করে আগুনের তীব্রতা কমিয়ে আনার চেষ্টা করা হয়। এই রাসায়নিক পদার্থগুলো গাছপালা বা অন্যান্য জ্বালানির সঙ্গে মিশে বিক্রিয়া করে সেগুলোর নাশকতা কমিয়ে দেয়। WMOর সতর্ক। বিশ্ব আবহাওয়া সংস্থার WMO বলছে, বিশ্বব্যাপী চলমান তাপপ্রবাহ ও দাবানলে বায়ুর গুণমান আরও খারাপ হতে চলেছে। সংস্থাটির বৈজ্ঞানিক কর্মকর্তা লরেঞ্জো ল্যাব্রাডর জেনেভায় এক সংবাদ সম্মেলনে বলেন, স্থিতিশীল এবং স্থবির বায়ুমণ্ডল বায়ুমণ্ডলীয় দূষণকে আটকানোর জন্য একটি ঢাকনা হিসেবে কাজ করে। তাপপ্রবাহের কারণে যা আর কার্যকর থাকে না। এ অবস্থায় ইউরোপ জুড়ে স্বাস্থ্য সতর্কতার কথা উল্লেখ করে সংস্থাটি জানায়, নিয়ন্ত্রণ অযোগ্য তাপপ্রবাহ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, বিশেষ করে শারীরিকভাবে দুর্বল মানুষের ওপর।
তাই এখনই সচেতন না হলে ভবিষ্যতে বিশ্বকে করতে হতে পারে মহাবিপর্যয়। সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করুন। সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করুন।